আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি বাংলাদেশি ব্লগার সঞ্চিতা। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যারা আমার গত ব্লগ দেখেছেন তারা নিশ্চয়ই জানেন আমি ওয়ালটনের শোরুমে গিয়েছিলাম একটা ফ্রিজ কিনবো। তাই ওয়ালটন শোরুমের একটা ফ্রিজ আমার খুবই পছন্দ হয়েছিল, আমি সবার সাথে শেয়ার করেছিলাম। তো যেদিন ফ্রিজটা কিনতে যাই সেদিন ওই ফ্রিজটা ছিল না যেটা আমার পছন্দ হয়েছিল, তাই অন্য একটা ফ্রিজ কিনেছি। আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আশা করি আজকের এই ভিডিওটা সবার ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে আমার এই ভিডিওটা দেখছেন, আমার পেজটি লাইক ও ফলো করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ, ফ্রিজ কেনা হয়ে গেছে। এখন হচ্ছে ফ্রিজ বাসায় নিয়ে যাব, তারপরে সবার সাথে শেয়ার করব। এই তো ফ্রিজ বাসায় নিয়ে আসলাম। আমি ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ কিনেছি। এটা হচ্ছে ঢিপের মধ্যে যে মাছ মাংসটা আমি রাখবো সেটাই বরফ জমবে, বাড়তি কোনো বরফ জমবে না। তাই আমি নন ফ্রস্ট ফ্রিজ কিনেছি। আর এই প্রথমবার আমি ওয়ালটনের ফ্রিজ কিনলাম, এর আগে কখনো ওয়ালটনের ফ্রিজ আমি ব্যবহার করিনি। তো যারা ওয়ালটনের ফ্রিজ ব্যবহার করেছেন বা করছেন তারা কমেন্ট করে জানাবেন যে ওয়ালটনের ফ্রিজ কেমন। তো এটা হচ্ছে নর্মালও বেশ জায়গা, মোটামুটি বড়সড়ই ফ্রিজ, আমার খুব পছন্দ হয়েছে, তাই ভেবেচিন্তে এই ফ্রিজটাই কিনে ফেললাম। তো আপনাদের কাছে কেমন লাগলো এই ফ্রিজটা অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এই ফ্রিজটার দাম ছিল 58,000, তো আমরা কিনেছি, ডিসকাউন্ট দিয়ে 53,000। তো 53,000 দিয়ে আমরা হচ্ছে এই ফ্রিজটা কিনেছি। আশা করি আজকের এই ভিডিওটা সবার ভালো লেগেছে। তো এতক্ষণ যাবৎ আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন, তাহলেই আমি সামনে আগাতে পারবো। সবাই খুব বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরও একটি ভিডিও নিয়ে সবার মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।